বিশ্বের সেরা রোমান্টিক রিংটোন। আমরা প্রতিনিয়তই কিন্তু বিভিন্ন সময় রিংটোনগুলো খুঁজে থাকি, ভালো রিংটোন কিন্তু আমরা খুঁজে পাই না। আজকে এমন একটি অ্যাপস আপনাদের মাঝে শেয়ার করব, যে অ্যাপসটির মধ্যে আপনারা পাবেন বিশ্বের সেরা সেরা রিংটোন। এখানে পাবেন আপনারা স্যাড রিংটোন, লাভ রিংটোন, ভালোবাসার রিংটোন, রোমান্টিক রিংটোন, প্রত্যেকটা রিংটোনই এখানে আপনি সাজানো গোছানোভাবে পাবেন। সেজন্য আপনারা যে কোনো পারপাস এই রিংটোনগুলো ব্যবহার করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন আশিক 360 আর আপনাদের সাথে আছে আমি আশিক। চলেন ভিডিওটি শুরু করা যাক। এই জন্য ছোট্ট একটি অ্যান্ড্রয়েড অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনারা যদি প্লে স্টোরটা ওপেন করেন এবং যদি রোমান্টিক রিংটোন লেখেন তাহলেও আসবে, আর আপনারা যদি জাস্ট রিংটোন লিখে সার্চ করেন তাহলে এই অ্যাপসটি 2 নম্বরে পেয়ে যাবেন। জাস্ট এই লোগোর এই অ্যাপসটি আপনারা ওপেন করবেন এবং ইনস্টল করবেন। আমার যেহেতু ইনস্টল করা, আমি জাস্ট ওপেন করছি। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনারা এখান থেকে অ্যালাউ চাইলে অ্যালাউগুলো দিয়ে দিবেন এবং একটি পারমিশন দিয়ে দিবেন। অ্যাড আসলে ব্যাক বাটন চেপে কেটে দেবেন। এরপর আপনারা দেখতে পাবেন যে রিংটোন নামে এখানে অনেকগুলো ফিচার আছে। আপনারা জাস্ট এই নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে এখানে চলে যাবেন। এখানে জাস্ট আমরা ক্লিক করে দিব, এরপর কন্টিনিউ করে দিব, এরপর অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ রিংটোন। যে রিংটোনটা আপনার ভালো লাগে সেই রিংটোনটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এবং অ্যাট ফার্স্ট আপনারা যদি শুনতে চান তাহলে এই প্লে অপশনে ক্লিক করবেন এবং 3 ডটে ক্লিক করে সেটা সেট করে নিতে পারবেন। আমরা যদি অ্যাট ফার্স্ট রিংটোনটা একটু শুনি, জাস্ট কয়েক সেকেন্ড আপনাদের শোনাবো, যেহেতু ইউটিউব পারপাস আমরা বেশিক্ষণ শোনাতে পারবো না। আমরা জাস্ট প্লে করে দিলাম। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রিংটোন সত্যি অসাধারণ এবং এই রিংটোনগুলো আপনাদের সবারই ভালো লাগবে, মন কাড়বে। সো এখান থেকে রিংটোনগুলো চয়েস করে ফেলবেন এবং যদি মনে করেন এই রিংটোনটা আপনার ভালো লেগেছে তাহলে 3 ডট অপশনে ক্লিক করে দেবেন। 3 ডট অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি ইচ্ছা করলে রিংটোন হিসেবে সেট করতে পারবেন, অ্যালার্ম হিসেবে পারবেন, নোটিফিকেশন হিসেবে পারবেন, স্পেসিফিক কোনো কন্ট্যাক্ট হিসেবে পারবেন এবং ইচ্ছা করলে এটাকে শেয়ারও করতে পারবেন। একদম ইজি এবং সিম্পল ওয়ে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেই থাকে এখন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেন, তারাও যেন এই সুন্দর সুন্দর রিংটোনগুলো তাদের ফোনে সেট করে নিতে পারে। আজ এখানে রাখছি, দেখা হবে পরের আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।